ফেলেছিস মারিয়া। মুলোর মতো ঘন্ট বেটে তোর কুলোর মতো মুখ, পরের স্বামীকে খেতে থাকে না তোর মুখ। আজ এই কন্যাকে তুই করেছিস শাড়ি, তাই তো সবাই বলে তোকে ঢেমনা ভাতারি। বারবার নাহি বলো মরে ঢেমনা ভাতারি, বারবার নাহি বলো মরে ঢেমনা ভাতারি। তোমার মতো দই মাথায় আমি অস্বীকার করব না। যাহা বলি সত্য বলি, মিথ্যা কিছু নয়। তোমার মতো নারীকে চেনে অসুরকে বধ করেছে আমি 10 বাহুবলী, তাই তো পুজো পেয়েছি বিশ্ব মাঝারি। অসুরকে বধ করে সুদা করলাম পান, তাই তো পেয়েছি আমি দেবতার সম্মান। তোর মতো নয় এখানে পিতার কি করেছি আমি? কি করেছো? পাতালে হইয়াছিল মাগো তুমি ভদ্রকালী রূপী, মহিরাবণ পুজো করে তুমি নর বলে দিয়ে। তুমি কেমন সতী? ও শঙ্করের নন্দিনী তুই নামে পদ্মাবতী, শতদোষ করিলে বলিস তুই বড় সতী। একদিন গেলে তুই হাসান হোসেনের ঘরে, পূজা খেয়ে তার বেশ্যারূপ ধরে। বারবার দেখা ওই সবার মাঝে সতীত্বের গরম। তবে কেন তুমি যদি এতই সতী হতে, তবে নিজের পতির উপরে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকতে না। তুমি হইয়াছো মাতার রাবণ কলঙ্কি। চুপ করো। মমভক্ত চাঁদ সৌদাগরের যখন আজ গিয়েছিল মৃগয়া শিকারে, এক নর্তকী নটনীর রূপ ধারণ করে তার মহাজ্ঞানন্ত কেন হরণ করেছিলিস? মাতা শুধুমাত্র পুজোয় ভালো লাগে ছলনা করে করেছিলাম হরণ, তাতে আমি করিনি সতীত্ব প্রদান। আজকে দিনে এই সবার মাঝে দেখা তুমি বড়ই সতীত্বের গরম। তবে কেন নিজ পুত্র কার্তিকের কাছে চেয়েছিলে তুমি প্রেম? এইবার করেছিলাম আমি মমভক্ত, এইবার তোমাকে রক্ষা করবে, এইবার করিব তোর মিটার চুপ। একই দেবী পার্বতী, যে তোমরা শুরু করেছো এভাবে যদি তর্ক বিতর্ক করো, তাই ত্রিভুবনে থাকবে একেবারে আস্থা, ইতিহাসের পাতায় লেখা থাকবে।